আমাদের কাছে কাঠের কাজে সব ধরনের মেশিনারি আছে। এই সমিলের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো একজন লোকে কাজ করতে পারে। এই সমিল দিয়ে কাটার পরে আপনি অ্যাকুরেট, থিকনেসটা অ্যাকুরেট থাকবে কাজের। এই পাতলা সমিলের জন্য আপনার কাঠের ওয়েস্টেজ কম হয়। এখানে যে মোটরগুলো ইউজ করা হয় এগুলো 11 কিলোওয়াটের মোটর। 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, স্পেয়ার পার্টস সহ প্রোভাইড করে থাকি। ইতালিয়ান এসসিএম কোম্পানির সারফেস প্লেনার মেশিন। এই মেশিনে কাঠ রান্দা করা হয়। আপনার এখানে স্লাইডিং টেবিল আছে, প্যানেলসের কাজ করতে পারবেন। এই টেবিলটাতে আপনার সারফেস প্লেনারের কাজ করা যায়। এই টেবিলটাতে আবার নিচে টেবিলটাতে থিকনেস প্লেনারের কাজ করা যায়, মটাইজিং এর কাজ করা যায়। সকল ধরনের কাজে একটা মেশিনে করা যায়। এই ব্র্যান্ডের মেশিনগুলির ডিজাইন এবং স্পেসিফিকটা আমরা করে থাকি। এই মেশিনটার আমাদের দুইটা ভেরিয়েন্ট হয়, একটা প্লেনার ব্লেডের আর একটা এই টাইপের স্পাইরাল নাইফের। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে দেখেন আমরা কিন্তু অনেক বড় আসলে একটা ফ্যাক্টরিতে চলে এসেছি, অনেক বড় একটা আসলে ডিসপ্লে সেন্টারে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মূলত উডটেক সলিউশন মানে WTS এর একটা বেশ বড়। আপনারা কিন্তু দেখেন আমার পিছনে কত কত আসলে মেশিন আছে, এবং পিছনে আপনারা যত মেশিনারি দেখতেন সবগুলো হচ্ছে মূলত ফার্নিচার তৈরির মেশিন। আসলে আমি কিন্তু এর আগে কখনোই কিন্তু এতগুলো মেশিন কিন্তু কোনো দোকানে, কোনো শোরুমে কোথাও কিন্তু একসাথে দেখিনি, তাই নাকি ভাইয়া? সাথে আছে মন্দির ভাই। ভাই কেমন আছেন? থ্যাংক ইউ, ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মন্দির ভাই, আমরা তো জানি আপনারা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছি এগুলোর ইম্পোর্টার, এবং আপনারা কিন্তু ডিসপ্লে সেন্টার সব কিছুতে আপনাদের আছে। তো আমরা জানতে চাই যে মূলত এখন বর্তমানে কি কি মেশিন আছে আপনাদের কাছে? আমরা উডটেক সলিউশন, আপনার ভিউয়ার্সের জন্য বুঝতে সুবিধা হবে, আমরা উডটেক সলিউশন এই সেক্টরে কাজ করছি বিগত 20 বছর যাবত। 20 বছর যাবত? ও মাই গড, বিশাল ব্যাপার। আচ্ছা, তো সেক্ষেত্রে কি কি মেশিন আছে একটু আমাদেরকে জানান। আমরা গতানুগতিক মেশিন বিক্রি করা কোনো কোম্পানি হিসেবে নিজেদের কনসিডার করি না। আমরা উডটেক সলিউশন চিন্তা করি একটা কাস্টমারের কমপ্লিট সাপোর্ট। সাপোর্ট মিনস আপনার কাস্টমার একটা প্রোডাকশন প্ল্যানিং, কাস্টমার যখন একজন নতুন উদ্যোক্তা আসতে পারে, কিংবা যার কোনো প্রজেক্ট আছে, সে যদি তার প্রজেক্ট এক্সপানশন করতে যায়, আমরা তার সাথে, আমাদের এক্সপার্ট সেলস টিম আছে, তারা তার সাথে যোগাযোগ করে তার প্রয়োজন টোটাল যে সলিউশনটা মানে কাঠের ফ্যাক্টরি তৈরি করতে গেলে বা সব কিছু তৈরি করতে গেলে আমাদের যা যা দরকার সব কিছু কিন্তু আমরা আপনাদের কাছ থেকে সাপোর্ট পাবো, তাই তো? মন্দির ভাই, আমরা আসলে উডটেক সলিউশন সম্পর্কে একটু জানতে চাই। ধন্যবাদ মামুন ভাই আপনাকে। উডটেক সলিউশনের সম্পর্কে যদি সংক্ষেপে বলি, আমরা উডটেক সলিউশন 20 বছর যাবত এই ইন্ডাস্ট্রিতে কাজ করছি। আচ্ছা, আমরা শুধু মেশিন বিক্রির কোনো প্রতিষ্ঠান না। ওকে, আপনার মেশিন প্ল্যানিং থেকে শুরু করে ফাইনাল প্রোডাকশন পর্যন্ত যে ধাপগুলো দরকার প্রত্যেকটা স্তরে আমাদের মেশিনারিজ কিংবা টেকনোলজিক্যাল সাপোর্ট আছে প্রত্যেকটা স্তরের জন্যই। আচ্ছা, তার মানে হচ্ছে আমরা ফার্নিচার মেকিংয়ের জন্য, দরজা মেকিংয়ের জন্য, এছাড়া আমরা যদি কোনো প্রকার কাঠের উপর ডিজাইন করতে চাই, যা যা মেশিন দরকার মোটামুটি সবই পেয়ে যাচ্ছি। আমি যদি আরেকটু সংক্ষেপে বলতে চাই যে আপনার গাছ কাটার পরে গাছটার থেকে তক্তা লাম্বারিং করা দরকার হয়, তো সেই কাটার জন্য আমরা রিপ্রেজেন্ট করি আমেরিকান উডমাইজারের মেশিনারিজ। তারপর যদি আপনার কাঠ ট্রিটমেন্ট সিজনিং এর কথা বলেন, তার জন্য আমাদের মেশিনারিজ আছে। উৎপাদনের বিভিন্ন প্রক্রিয়াতে যেই সব মেশিন প্রয়োজন হয় সব মেশিনারিজ আমাদের আছে। ইভেন এখন যে ট্রেন্ডটা চলতেছে সব মেশিনগুলি কিংবা প্রোডাকশন লাইনটাও টোটাল অটোমেটিক। এইখানে যেই জিনিসটা হয় যে আপনার যে কোনো একটা প্রোডাক্ট তৈরি করবেন, তার ভিউটা প্রথমে কাস্টমারকে সফটওয়্যার তৈরি করে দেখানো যায়। সেই সফটওয়্যার জিনিসগুলো নিয়ে আমরা ডিল করি। সে আপনি একটা ক্যাবিনেট তৈরি করবেন, ক্যাবিনেট তৈরি করার জন্যে আপনাকে ডিজাইন তৈরি করলেন কাস্টমারের জন্য, কাস্টমার সিলেক্ট করলো, ওই সফটওয়্যারটা যেটা করবে আপনার ওই কাটিং প্ল্যান, বোরিং প্ল্যান টোটাল সব কিছুই দিয়ে দিবে, মোটামুটি সব কিছুই দিয়ে দিবে। তো ওইখান দেওয়ার পরে আমরা জাস্ট মেশিনে সেইটা ডাটাটা মেশিনে ইনপুট করলেই অটোমেটিক্যালি মেশিন কাজ করবে। মন্দির ভাই, এটা আবার কি মেশিন? মামুন ভাই, এটা সমিল মেশিন। আচ্ছা, এটা উডমাইজার আমেরিকান কোম্পানি। এটা ওয়ার্ল্ডের সবচাইতে প্রচলিত সমিল মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং কোম্পানি। ওকে, আমরা উডমাইজারের বাংলাদেশে অথরাইজ ডিস্ট্রিবিউটর। তো এই মেশিনের কিছু অ্যাডভান্টেজ আছে যেগুলো সাধারণ মেশিনারিজে পাওয়া যায় না। যদি আমি সংক্ষেপে বলি, সাধারণ সমিল দিয়ে কাজ করতে আপনার এই কাঠগুলি হ্যান্ডেলিং করতে, লক যেগুলো হয় আর কি, গোলায় কাঠ কাটার পরে 5 থেকে 6 জন লোক লাগে। এই সমিলের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো একজন লোকে কাজ করতে পারে, একজনেই সবকিছু করতে পারবে, একজনে কাজ করতে পারবে। মজার বিষয় হলো যে এবং কোনো দক্ষ লোকের দরকার নাই, একজন মিনিমাম
আধা ঘন্টা ট্রেনিং নিয়ে এই মেশিন অপারেট করতে পারবে যে কেউ। আমাদের লোক সংকট, তো আমাদের বিকল্প চিন্তা করতে হয়, সেইখান থেকে উডমাইজার সমিল। শুধু যে লোকের আপনার সাশ্রয় করবে তা না, এই উডমাইজার সমিলে আরও সবচাইতে বড় যে অ্যাডভান্টেজটা হয়, এইখানে যে ব্লেডটা আমরা ইউজ করি এটা চিকুন ব্লেড, এই টেকনোলজিটা ওয়ার্ল্ডে শুধু ওদেরই আছে। ওকে, রেগুলার সমিলের যে ব্লেডগুলি হয় সেগুলো 3.2 মিলিমিটার মানে 100টা পুরুত্বের হয়, এইগুলো হয় 1.8 মিলিমিটার পুরুত্বের। ইভেন আপনি চিন্তা করেন যখন বড় একটা লোক 4-5 জন লোক মিলে হ্যান্ডেল করতেছে, তখন আপনার অ্যাকুরেসিটা ঠিক থাকে না। এই সমিল দিয়ে কাটার পরে আপনি অ্যাকুরেট, থিকনেসটা অ্যাকুরেট থাকবে কাজের, এবং সমিলের যে পাতলা সমিল, এই পাতলা সমিলের জন্য আপনার কাঠের ওয়েস্টেজ কম হয়। আমি আপনাকে এক্সাম্পল হিসেবে বলতে পারি যে যদি 100 সিএফটি কাঠ কাটা হয় প্রতিদিন, 8 ঘন্টাতে একজন লোক 100 সিএফটি কাঠ কাটে, সেই ক্ষেত্রে কনভেনশনাল সমিল মানে আমাদের দেশে প্রচলিত যেই সমিল আছে ওই সমিলের চাইতে এই সমিল দিয়ে কাটলে আপনার প্রতি 100 সিএফটিতে আপনার 8 থেকে 10 সিএফটি কাঠ অতিরিক্ত সাশ্রয় হবে। যদি 2000 টাকা সিএফটির কাঠও হয়, তো চিন্তা করেন যে 16 থেকে 20,000 টাকার কাঠ শুধুমাত্র এই কাটিং থেকে সাশ্রয় হচ্ছে। তারপর কাঠ যদি অ্যাকুরেট থিকনেস আসে, তখন জয়েন্টার থিকনেস আর পরবর্তী পর্যায়ের মেশিনগুলিতে মেশিনিং করতে সময় কম লাগতেছে। আচ্ছা, আর একটা অ্যাডভান্টেজ হলো এখানে যে মোটর ইউজ করা হয় এগুলা মাত্র 14 ঘোড়া মোটর, 11 কিলোওয়াট মোটর। এখানে যে মোটরগুলো ইউজ করা হয় এগুলো 11 কিলোওয়াটের মোটর। তো আমরা প্রচলিত সমিলে দেখতে পাই এই সমিলগুলিতে যে মোটরগুলো ইউজ করা হয় এইগুলো আপনার 30 থেকে 45 এইচপির মোটর থাকে। তো আপনি যদি ওইভাবেও চিন্তা করেন যে বিদ্যুৎ খরচ প্রায় 60%-এর মতো কম এই সব সমিল। উডমাইজার সমিলের আমাদের বেশ কিছু রেঞ্জ আছে। আমাদের এইটা যেটা দেখছেন LT15 স্টারটা দিয়ে আপনার 7 ফিট গোলাই পর্যন্ত কাঠ কাটতে পারবেন। এর আরেকটা বড় সাইজ আছে LT15 ওয়াইড, সেটাতে 9 ফিট গোলাইয়ের কাঠ কাটতে পারবেন। এবং আর একটা মেশিন স্টক আছে রিস, যেমন ওই রদ্দা করার পরে গোলাই কাঠ থেকে এরকম রদ্দা করার পরে ওই কাটার জন্য রদ্দাগুলির থেকে তক্তা বের করার জন্য সেই মেশিনটা ইউজ করা হয়। আমাদের মেশিনগুলি অ্যাভেলেবেল আছে। তো ডিসপ্লেতে জায়গার স্বল্পতার জন্য সব মেশিন ডিসপ্লে করা সম্ভব না। এই মেশিনগুলো যদি আপনার দামের কথা চিন্তা করেন, এর থেকে যে আউটপুট পাচ্ছেন কিংবা এটার যে অ্যাডভান্টেজ পাচ্ছেন সেই তুলনায় দাম অনেক কম। এই মেশিনগুলির প্রাইস আমরা স্পেশাল অফার করতেছি, আমাদের রেঞ্জ শুরু 8.5 লাখ টাকার থেকে এই ধরনের সমিলের। আচ্ছা, তো মডেল ভেদে প্রাইসটা ভেরি করে। এই সমিলের প্রাইসটা আছে 8.5 লক্ষ টাকা। এই মেশিনে আমরা আমাদের যত মেশিন আছে অন্যান্য মেশিনের মতো এই মেশিনে আমরা 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি স্পেয়ার পার্টস সহ প্রোভাইড করে থাকি। আর আমাদের আমাদের এই মেশিনের সাথে আমরা ইনস্টলেশনটা ফ্রি করে থাকি, অপারেশন ট্রেনিং থাকে এবং 1 বছর ফ্রি বিক্রয়োত্তর সেবা থাকে স্পেয়ার পার্টস সহ। আপনারা জানেন যে উডটেক সলিউশনের এক্সপার্ট সার্ভিস টিম আছে। যে কোনো মেশিন, এই মেশিনের ওয়ারেন্টি পিরিয়ডের ভিতরে কোনো সমস্যা হলে আমরা তার সমস্যা সমাধান করতে পারি। এবং এই সব মেশিনের আমেরিকান মেশিন সহ যত মেশিন আছে সব মেশিনেরই স্পেয়ার পার্টসের অ্যাভেলেবিলিটি আমাদের কাছে আছে। আপনি স্পেয়ার পার্টস নিয়ে কনসার্ন হতে হবে। মনির ভাই, এছাড়া আর কি মেশিন আছে আপনাদের কাছে? আমাদের কাছে কাঠের কাজে সব ধরনের মেশিনারিজ আছে। যদি আমি সংক্ষেপে পরিচিত করাইতে চাই আপনাকে মেশিন সম্পর্কে, এটা ইতালিয়ান SCM কোম্পানির সারফেস প্লেনার মেশিন। এই মেশিনে কাঠ রান্দা করা হয়। তারপরেরটাই থিকনেস প্লেনার মেশিন, কাঠ রান্দা করার পরে কাঠটা অ্যাকুরেট থিকনেস আনা হয়। এর দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। এটা চওড়াতে আপনার 20 ইঞ্চি, এটাতে আছে 16 ইঞ্চি, দুইটাই থিকনেস প্লেনার মেশিন। এইখানে আছে মোল্ডার মেশিন। আচ্ছা, এটা একটা মডেল মোল্ডার মেশিন স্লাইডিং টেবিল সহ, এটাও SCM এর। এইটা মোল্ডার মেশিন। এইটা আর একটা মডেল, এটা মোটর পাওয়ারটা বেশি এটার চাইতে। এইটা আবার আছে ল্যাফ 300+, এটা আমরা বলি কম্বি মেশিন। এইটা মিনিম্যাক্স সিরিজের কম্বি মেশিন বলতে যেই মেশিনে একাধিক রকমের কাজ করা যায় সেই মেশিনকে আমরা কম্বি মেশিন বলি। কম্বি মেশিন কিংবা কম্বিনেশন মেশিন। এটার মডেল মিনিম্যাক্স সিরিজের ল্যাফ 300+ মডেলটা SCM এর। এই মেশিনে কাজ করা যায় আপনার এখানে স্লাইডিং টেবিল আছে, এখানে দুইটা ব্লেড ইউজ করা হয়, যেটা প্যানেলসের কাজ করতে পারবেন, এটাতে মোল্ডারের কাজ করতে পারবেন। এইখানে যদি এই দিকে আসেন, এইখানে এই টেবিলটাতে আপনার সারফেস প্লেনারের কাজ করা যায়। আচ্ছা, এই টেবিলটাতে আবার নিচে টেবিলটাতে থিকনেস প্লেনারের কাজ করা যায়, এইখানে মটাইজিংয়ের কাজ করা যায়। তো একটা
কমপ্লিট ওয়ার্কশপ, ছোটোখাটো একটা ওয়ার্কশপে কমপ্লিট যত ধরনের কাজের প্রয়োজন হয় সকল ধরনের কাজে একটা মেশিনে করা যায়। এটা ইউরোপে সর্বাধিক প্রচলিত মেশিন, এসসিএম না, এসসিএম এর এই সেগমেন্টের মেশিনগুলি। এগুলা ছোটোখাটো যারা ইন্টেরিয়রের কাজ করে, যারা ছোটোখাটো ওয়ার্কশপ, তাদের একটা মেশিনেই, যাদের বিশেষ করে যাদের স্পেস কম, ক্রিয়েটিভ কাজ করতে পছন্দ করে, কোয়ালিটি কাজ করতে পছন্দ করে, তাদের এই একটা মেশিনেই সব ধরনের নিড ফুলফিল করবে। এসসিএম এর এই মেশিনটার রেগুলার প্রাইস 10 লক্ষ টাকা। তো এখন একটা অফার চলতেছে, আমরা 6,50,000 টাকা এই মেশিনটা কাস্টমারকে অফার করছি। আচ্ছা, সেক্ষেত্রে আমরা এটার সাথে বিক্রত সেবা কি কি পেয়ে যাচ্ছি? জি, আমাদের এইখানে যত রকমের মেশিন আছে প্রত্যেকটা মেশিনারি যেই 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আমরা প্রোভাইড করে থাকি। এইটাও জয়েন্টার মেশিন। এটা মেশিনটা ডিজাইন এবং ডেভেলপ করা WTS এর তত্ত্বাবধানে এটা অ্যাসেম্বল হয়েছে চায়নাতে। আমাদের সবগুলি মেশিনারি যে WTS এর ব্র্যান্ডের, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড। এই ব্র্যান্ডের মেশিনগুলির ডিজাইন এবং স্পেসিফিকটা আমরা করে থাকি, আমাদের মতো করে চায়নাতে অ্যাসেম্বল হয়। এই মেশিনটার আমাদের 2টা ভেরিয়েন্ট হয়। এইটার একটা হয় প্লেনার ব্লেডের, একটু যদি সামনে আসেন, এটা হয় রিপ্লেসেবল নাইফের। রিপ্লেসেবল নাইফ বলতে এগুলোকে আমরা বলি স্পুর। এই পার্টগুলি কাটটা কাটে। আচ্ছা, একটা রেগুলার টাইপের ব্লেডেরও হয়, এই ভেরিয়েন্টেরও হয়। এই নাইফগুলো চেঞ্জ করা যায়। এই নাইফের 4 পাশে ধার থাকে। আচ্ছা, আপনার এক পাশে শার্প ধার নষ্ট হয়ে গেলে এটা টার্ন করে আরেক পাশ দিয়ে কাজ করা যায়। আচ্ছা, এই মেশিনের আমাদের বেসিক্যালি 2টা ভেরিয়েন্ট হয়, একটা প্লেনার ব্লেডের আর একটা এই টাইপের স্পাইরাল নাইফের। সেক্ষেত্রে এটার প্রাইস রেঞ্জ কত টাকা থেকে শুরু? আমাদের WTS এর জয়েন্টার মেশিনের সাইজ ভেদে, মডেল ভেদে 70,000 টাকা থেকে শুরু করে 2.5 লক্ষ টাকা পর্যন্ত প্রাইস হয়ে থাকে। এটা থিকনেস প্লেনার মেশিন। জয়েন্টারে কাজ করার পরে থিকনেস প্লেনারে করা হয়। থিকনেস প্লেনারের এই মডেলটা আমাদের সর্বাধিক বিক্রিত মডেল। এটা 24 ইঞ্চি চওড়া আছে। যারা ফার্নিচার প্রোডাকশন করে তাদের জন্য খুবই উপযোগী। এর 24 এবং 16 ইঞ্চি 2টা ভেরিয়েন্ট আমাদের হয়। সবচাইতে বড় অ্যাডভান্টেজ হলো এটার হাইটটা 12 ইঞ্চি, সরি 12 ইঞ্চি, 11.5 চৌকাঠ। মানে ফ্রন্ট ডোরের যে চৌকাঠগুলি হয় 11 ইঞ্চি প্রস্থে এবং থিকে 2.5 ইঞ্চি। ওই দরজা, ওই চৌকাঠগুলি এখানে খুব সহজেই প্রসেস করা যায়। রেগুলার যেই থিকনেসারগুলি হয় এগুলোর হাইটের ক্যাপাসিটি থাকে 8 ইঞ্চি, কিন্তু আমাদের এটা 12 ইঞ্চি ক্যাপাসিটির। এটা শুধু আমাদের এইখানেই পাবেন, এটার কোথাও সম্ভব না, আমাদের নিজস্ব ডেভেলপমেন্ট করা। আচ্ছা, সেক্ষেত্রে এটার এখন আমরা প্রাইস রেঞ্জ কত টাকার মধ্যে পেয়ে যাচ্ছি? আমাদের WTS এর মেশিনগুলি মডেল ভেদে আপনার 1 লক্ষ টাকার থেকে শুরু করে 2.5 লাখ টাকার মধ্যেও থিকনেস প্লেনার পেয়ে যাবে। এটা আবার কি নিয়ে আসলেন? এটা মোল্ডার মেশিন। আচ্ছা, আপনার ফার্নিচার ও দরজা চৌকাঠ তৈরিতে সর্বাধিক ব্যবহৃত মেশিন, সবচেয়ে বেশি এটা ব্যবহার করা হয়, সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। আপনার 2টা কাজ পাশাপাশি জোড়াতে, যেটাতে আমরা বলি গ্লু জয়েন্ট, কিংবা মাথায় মাথায় জোড়াতে ফিঙ্গার জয়েন্ট, দরজা তৈরি করার জয়েন্টের কাজে মূলত ইউজ করা হয়, জয়েন্টের কাজ। ঠিক আছে। দরজা তৈরি করার ক্ষেত্রে এরকম প্যানেল করা প্রয়োজন পড়ে। ইভেন আপনার টেননিং এর কাজ করার ক্ষেত্রে এই এরকম দরকার পড়ে আর কি, এরকম টি শেপের কিন্তু দরকার পড়ে। যদি ক্লোজ আসেন, যে এখানে আমি দেখাইতে পারবো যে এই যে শ্যাপ, এটাকে বলে আমরা মোল্ডারের শ্যাপ। এইখানে আমরা যেই রকমের কাটার লাগাবো সেই কাটারটা আসলে অ্যাকচুয়ালি কাঠের উপর ওই রকম একটা ছাঁচ তৈরি করে দিবে। আচ্ছা, এরকম একটা ছাঁচ তৈরি করে দিবে। জি জি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা এই মেশিনটা কত টাকার মধ্যে পেয়ে যাচ্ছি এখন? WTS এর যে মেশিনগুলো আছে এগুলোর প্রাইস, মোল্ডার মেশিনের প্রাইস 1,15,000 টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত এখন অ্যাভেলেবেল আছে। এর ভিতরে 4-5টা মডেল আছে এবং মোটর ক্যাপাসিটি এবং মডেল ভেদে 1 লক্ষ টাকার থেকে শুরু করে 2 লক্ষ টাকা পর্যন্ত আমাদের এই মেশিনের প্রাইস আছে। মোহন ভাই, এটা স্লাইডিং স মেশিন। আচ্ছা, এইটা WTS এর মডেল STS 16 GCA। তো 16 বলতে এটার স্লাইডিং ক্যাপাসিটি 1600 মিলিমিটার। আমরা যদি আপনাকে দেখাই যে স্লাইডিংটা ক্যাপাসিটিটা, কাটিং ক্যাপাসিটিটা আপনার 1600, সরি, এটা 1600 মিলিমিটার পর্যন্ত। আপনার ওইখান থেকে এই পর্যন্ত যে গ্যাপটা আছে 1600 মিলিমিটার। তো এটা কাঠ, বোর্ড 2 ধরনের কাজ করার জন্য উপযোগী একটা মেশিন। আচ্ছা, এই মেশিনগুলি আমাদের মেশিনের অনেকগুলি সিরিজ আছে। তো এই মডেলটা এখন সবচাইতে বেশি চলে। এটা কাঠবোর্ড 2টাতেই কাজ করা যায়। এর বাইরে আপনার এইখানে একটা মডেল আছে, এটার স্লাইডারটা এখন অ্যাসেম্বল করা হয় নাই, অ্যাসেম্বল করা হবে। তারপর ইন্ডিয়ান একটা মডেল আছে আমাদের, এটা জায়ের, ইন্ডিয়ান জায়ের। আচ্ছা, তো এটা স্টেট কাটিং, 45 কাটিং সব ধরনের কাজ করা যায়। তারপরেও
চেয়ারের টেবিলের পায়া যদি করতে চান, এখানে ব্যান্ডস মেশিন আছে, ভার্টিক্যাল ব্যান্ডস মেশিন 20 ইঞ্চি হুইল সাইজের। তারপর আপনার মাইটার স আছে অ্যাঙ্গেল কাটার জন্যে। তো কাটিংয়ের মোটামুটি যত রকমের মেশিন হয়, জিগ স, মাইটার স, সার্কুলার স, ব্যান্ড স, প্রায় সব বিশাল একটা রেঞ্জ আছে কাটিংয়ের জন্য। এটা 10 ওনার মেশিন। চেয়ার তৈরি করতে গেলে দুইটা পায়ার মাঝে যে জয়েন্টটা তৈরি করতে হয়, সেইখানে আড়ি বলি কিংবা টানা বলি, সেই সব জায়গাতে এই রকম মেইল পার্ট তৈরি করতে হয়, এরকম টেনন তৈরি করতে হয়, আল তৈরি করতে হয়। অন্য একটা মেশিন আছে যে আলটা বসে যাবে, ফিমেল পার্ট তৈরি করবে, সেটা মটাইজিং মেশিন। এটাকে আমরা বলি টেননার মেশিন। এই রকমের আল তৈরি করার জন্য মেশিন ব্যবহার করা হয়। এইখানে স বেস্ট টেননার মেশিন। এইখানে একটা, দুইটা, তিনটা, চারটা, 5টা স ব্লেড ইউজ করা হচ্ছে এই আলটা তৈরি করার জন্য। একটা আলের লেন্থ নির্ধারণ করতেছে, একটা উপরের থেকে কাটতেছে, নিচ থেকে কাটতেছে, আর দুইটাই পাশে কেটে কমপ্লিট করে দিচ্ছে। আমরা এর আগে যে টেননার মেশিন দেখলাম, সিঙ্গেল ইন টেননার মেশিন, ওর অ্যাডভান্স ভার্সন হলো রাউন্ড ইন টেননার মেশিন। এখানে দেখেন এই সেমাইটা ডিজিটাল। এইখানে আপনার প্রোগ্রামটা লোড করে রাখা যায় যে আপনার টেননটা কতটুকু লেন্থ হবে, কোন অ্যাঙ্গেলে হবে। যেমন এইটা দেখেন, এটার অ্যাঙ্গেলটা দেখেন, এইটার সাইজ দেখেন। আপনার প্রয়োজন অনুসারে এইখানে প্রোগ্রাম করে, মানে এইখানে প্রোগ্রাম করে ইনস্ট্যান্ট আপনি এগুলো সেভ করে রাখতে পারেন ভবিষ্যতে ব্যবহারের জন্য। এইটা আমরা বলতেছি রাউন্ড ইন টেননার মেশিন। এটা সিঙ্গেল ইন টেননার অ্যাডভান্স ভার্সন। এইটার সাথে যে মেশিনটা হয় সেটাকে বলি আমরা মটাইজার মেশিন। ওইখান থেকে যেই আলটা আসবে সেই আলটা এইখানে মটাইজিং হবে। মটাইজিং মিন্স ওই মেশিনে এরকম আল হয়েছে আর এই মেশিনে এরকম ছিদ্র হয়েছে, মটাইজিং হয়েছে। ওটা রাউন্ড ইন টেননার মেশিন, এটা অসিলেশন মটাইজার মেশিন। দুইটা মেশিন আসলে একসাথে কাজ করতে হয়। সিঙ্গেল ইন টেননারের সাথে চিজেল মটাইজার মেশিন কাজ করে, চিজেল মটাইজার দেখাবো। আর রাউন্ড ইন টেননারের সাথে অসিলেশন মটাইজার, দুটো মিলে একসাথে কাজ করে। যাদের প্রোডাকশন ভলিউম বেশি, অনেক বেশি টেনন করতে হয় পার ডেতে 2000 থেকে 10,000-এর মতো, তাদের জন্য এই রকম মেশিন। আর যাদের মোটামুটি 2000 পর্যন্ত, তারা সিঙ্গেল ইন টেননার এবং চিজেল মটাইজার দিয়ে কাজ সম্পাদন করতে পারবে। ফার্নিচার তৈরি করতে কাঠের পাশাপাশি অনেক রকম বোর্ডের ব্যবহার হয়, যেমন মেলামাইন বোর্ড, MDF বোর্ড, প্লাইউড। তো অ্যাকচুয়ালি এই মেশিনটাকে আমরা বলি প্যানেলস মেশিন। এইগুলা বিশেষায়িত মেশিন বোর্ড কাটিংয়ের জন্যে। বোর্ড কাটতে গেলে অনেক সময় কোনা চটে যায়, কাটার পরে যেহেতু এগুলো পার্টিকেল দিয়ে কিংবা কম্পোনেন্ট দিয়ে বানানো হয়, নিচের পার্টটাতে কোনা চটে যায়। প্যানেলস মেশিনের বিশেষত্ব হলো এখানে 2টি ব্লেড ব্যবহার করা হয়। আমরা এই ছোটো ব্লেডটাকে বলি স্কোরিং ব্লেড, বড় ব্লেডটাকে বলি মেইন ব্লেড। তো এইখানে কাটার পরে দেখেন এইখানে ভিতরে পার্টিকেল আছে, উপরে আছে মেলামাইন পেপার। তো যদি আমরা প্যানেল সোনা দিয়ে সাধারণ মেশিন দিয়ে কাটতাম, তাহলে কোনাটা চটে যাওয়ার প্রবণতা থাকতো কিংবা কাজের কোয়ালিটি নষ্ট হয়ে যেত। তো এই বোর্ডগুলি 4 ফিট 8 ফিট ফরম্যাটে আসে, যার দরুন কাটার যে টেবিল স কিংবা স্লাইডিং স, ওইগুলোতে এই টাইপের বোর্ড কাটা সম্ভব না, সেই জন্য প্যানেল স ব্যবহার করা হয়। আমাদের মডেল ভেদে প্যানেল সর অনেক বড় একটি রেঞ্জ রয়েছে। 1,50,000 টাকা থেকে শুরু করে 6.5 লক্ষ টাকার মধ্যে অনেকগুলি মডেলের প্যানেল স পাবেন। তো আমরা যে মেশিনটা আপনাদের দেখিয়েছি, এটা SCM এর প্যানেল স। এই মেশিনের মেন অ্যাডভান্টেজ হলো স্লাইডিং যেটা আছে, স্লাইডিংয়ের ওয়ারেন্টি আমরা 10 ইয়ার্স প্রোভাইড করে থাকি। অ্যাকচুয়ালি আমরা না, ম্যানুফ্যাকচারার এই স্লাইডারের 10 বছর ওয়ারেন্টি প্রোভাইড করে থাকে। আমাদের অন্য মেশিনের মতো এই মেশিনে 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, স্পেয়ার পার্টস। এটা বিমস মেশিন। যারা প্রতিদিন 200 থেকে 250 বোর্ড কাটার প্রয়োজন পড়ে, তাদের জন্য এই মেশিনটা একটা পারফেক্ট সলিউশন হতে পারে। SCM এর বিমস মেশিন, প্যানেলস মেশিন দিয়ে সাধারণত 30 থেকে 50টি বোর্ড 8 ঘন্টাতে কাটা সম্ভব, একজন অপারেটর এবং হেল্পার দ্বারা। আর এই মেশিনটিতে আপনার একজন অপারেটর এবং একজন হেল্পার 8 ঘন্টাতে 300টা পর্যন্ত বোর্ড কাটতে পারবে। তো এই মেশিনে যদি আমরা চিন্তা করি যে জায়গাও প্যানেলসের চাইতে কম লাগে, এবং অ্যাডভান্টেজ হলো এই আপনার কন্ট্রোল ইউনিটটা মুভেবল, 2 পাশ থেকে 2 জন অ্যাট এ টাইম কাজ করতে পারে। এই মেশিন তারা চিন্তা করতে পারেন যাদের প্রতিদিন 50টার বেশি বোর্ড কাটার প্রয়োজন পড়ে। তো সেই ক্ষেত্রে আর একটা নতুন প্যানেলস না কিনে একটা বিমসর কথা চিন্তা করা যেতে পারে, কারণ একটা বিমস দিয়ে 2 জন লোক পার ডেতে 300 পর্যন্ত বোর্ড কাটা সম্ভব। আমাদের এই বিমসর 2টা মডেল হয়, একটা F55 আর একটা F70। তো এইগুলোর প্রাইস শুরু আপনার
13,75,000 টাকার থেকে মডেল ভেদে প্রাইস কম বেশি হতে পারে। আমাদের এই মেশিনগুলি তাদের জন্যে যারা প্যানেলসর পরে প্যানেলসর পরে যাদের কাটিং প্রয়োজন প্রতিদিন 50টার উপরে বোর্ড 100, 200, 300 তাদের জন্য পারফেক্ট মেশিন। আমাদের এর চাইতে বড় কম্পিউটারাইজ প্রোগ্রামেবল প্যানেল স আছে, বাংলাদেশে অনেক ফ্যাক্টরিতে চলতেছে। তো যারা কম্পিউটার প্যানেল স কিনতে চাচ্ছেন না কিংবা কিনতে পারছেন না এখন, তারা অল্টারনেটিভ হিসেবে একটা প্যানেল স যাদের আছে তারা আর একটা প্যানেল স না কিনে বিমসের কথা চিন্তা করতে পারেন। এটা আপনার জন্য পারফেক্ট একটা সলিউশন হতে পারে। প্যানেল স কিংবা বিমস মেশিনে কাটার পরে খোলা প্রান্তগুলো লাগানোর জন্য আমরা এজ বেন্ডিং টেপ ইউজ করি। এজ বেন্ডিং টেপ দিয়ে আটকাতে হয়। তো এই প্রক্রিয়া করার জন্য 2 ধরনের মেশিন ব্যবহার করা হয়। এজ বেন্ডার আসলে 2 ধরনের হয়, একটা প্রোফাইল এজ বেন্ডার, একটা অটো স্টেট এজ বেন্ডার। এটা প্রোফাইল এজ বেন্ডার মেশিন, এটা WTS এর EB315U মডেলের। এটাতে বড় কাজ করার জন্য এখানে এক্সটেনশন একটা দেওয়া আছে, এক্সটেনশন রোলার টেবিল। চমৎকার। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হতে পারে একটু আমাদেরকে আইডিয়া দিন। আমাদের প্রোফাইল এজ বেন্ডারের প্রাইস 75,000 টাকা থেকে শুরু করে 6,50,000 টাকা পর্যন্ত আছে। এইখানে আপনি চাইনিজ মেশিন পাবেন, ইতালিয়ান মেশিন পাবেন, ইন্ডিয়ান মেশিন পাবেন। যে আপনার কাজ করার জন্য ফার্নিচারের পায়া কিংবা কোনো ডিজাইনের উপরে কাজ করার জন্য এগুলো ব্রাশ স্যান্ডার মেশিন। এটা হরিজন্টাল ব্রাশ স্যান্ডার, এটা ভার্টিক্যাল ব্রাশ স্যান্ডার। ওইটা ছোট সারফেসে, ফ্ল্যাট সারফেসে কাজ করার জন্য বেল স্যান্ডার মেশিন আছে। এর বাইরেও এইখানে আপনার টেবিল রাউটার মেশিন আছে। এখানে রাউটার বিট লাগিয়ে সাইডের যে কোনো নকশা তোলার জন্য, ডিজাইন তোলার জন্য কাজ করা হয়। তো এর বাইরেও বেসিক্যালি আমাদের অনেক মেশিন আছে। এই ডেমনস্ট্রেশন সেন্টারে সবগুলো মেশিন একত্রে রাখা সম্ভব না। এর বাইরে আমরা এখানে বেশ কিছু CNC রাউটার মেশিন রেখেছি। আপনি আমাদের ফেসবুক পেজে গেলে দেখবেন যে আমাদের CNC রাউটার মেশিনের প্রায় 13টার মতো মডেল আছে। 13টার মতো সিঙ্গেল হেড, ডবল হেডের কনফিগারেশন করা মেশিন আছে WTS এর। তো এইখানে WTS থান্ডার আছে, WTS কম্প্যাক্টের ভিতরে ডাবল হেড মেশিন আছে, প্রাইম আছে, প্রাইম প্লাস আছে, বেশ কিছু মেশিন এইখানে আছে। তো এখন ট্রেন্ড চলতেছে CNC রাউটার মেশিনের। তো যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন কিছু করতে চান কিংবা যাদের এক্সিস্টিং ফ্যাক্টরি আছে, আমরা বলবো যে আপনি আমাদের এখানে ভিজিট করেন। ভিজিট করলে যেটা হবে যে অনেক বড় একটা রেঞ্জের থেকে আপনার পছন্দসই মেশিনটা বাছাই করতে পারবেন। আপনার কোন মেশিনের দাম কত, কিসের জন্য দাম কম বেশি হয়, এই প্রশ্নগুলি করে এর যথাযথ উত্তর পাবেন। কারণ আমাদের CNC রাউটার মেশিনের সিঙ্গেল হেড মেশিনের প্রাইস 3,50,000 টাকা থেকে শুরু আছে 15 লক্ষ টাকা পর্যন্ত। তো সবগুলি সিঙ্গেল সাইজ, সবগুলি সিঙ্গেল হেডের, সবগুলি 13-25 মডেলের। তো এর ভিতরেও দামের ভেরিয়েশনের হয়ে থাকে শুধুমাত্র কম্পোনেন্টসের জন্য, যে আমরা কোন কম্পোনেন্ট ব্যবহার করছি, এর অরিজিন কি, সাইজ কি, তার উপরে। আমি বলতে চাই যে নতুন যারা শুরু করতে চান তাদের মেশিন নেওয়ার আগে অন্তত একবার হলো ভিজিট করা জরুরি। কারণ এই ধরনের হাইটেক মেশিন এর ইনস্টলেশনটা জরুরি, আফটার সেল সার্ভিসটা জরুরি, স্পেয়ার পার্টসের অ্যাভেলেবিলিটিটা অবশ্যই থাকতে হবে সাপ্লায়ারের। সবচাইতে বড় বিষয় হলো যে আমরা যে কোনো মেশিনই বিক্রি করি সবার আগে আমাদের মেইন কনসার্ন থাকে কাস্টমার যেন মেশিনটা নিয়ে চালাতে পারে। আমাদের CNC রাউটার মেশিন যারা পারচেস করে তাদের জন্য আমরা ফ্রি ট্রেনিংয়ের ব্যবস্থা করে থাকি। এইখানে আমাদের একজন ট্রেনার আছে, তার কাছে শুধু ট্রেনিং করানোই। আমরা CNC মেশিনের ট্রেনিংয়ের ভিতরে কভার করি 2D 3D মেশিনের বেসিক মেনটেনেন্স সহ, মেশিনের অপারেশনটাও থাকে। তো এইখানে একটা ট্রেনিং কমপ্লিট করার পরে যে কেউ পূর্ণাঙ্গভাবে একটা মেশিন চালাতে পারবেন। এর বাইরেও যে মেশিনগুলো হয়, আপনার কাঠের কাজের মেশিন, বোর্ডের কাজের মেশিন, এই মেশিনগুলোর জন্য আমাদের আলাদা আলাদা ট্রেনার আছে। আপনারা যে কোনো সময় এসে আপনার উৎপাদন প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য কিংবা যে কোনো মেশিনের ব্যবহার দেখার জন্য এখানে ভিজিট করবেন এবং মেশিনগুলো কিভাবে কাজ করে কিভাবে একটা প্রোডাক্ট তৈরি করা হয় A to Z আমরা এখানে দেখাতে পারবো। আমাদের এইখানে কিছু ডেমো করা আছে, পিছনে যদি দেখা যায় আলমিরা করা আছে, কিছু সেলফ করা আছে, দরজা করা আছে, ওইগুলো আসলে আমরা এখানে ডেমো করেই করি। এইখানে আমরা আপনাদের মতো কোনো কাস্টমার ভিজিট করেছে তখন আমরা এগুলো প্রোডাক্ট তৈরি করেছি। যদি কোনো প্রোডাক্ট তৈরির আইডিয়ার প্রয়োজন হয় কিংবা কিভাবে তৈরি করবেন এ ব্যাপারে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, সেই ক্ষেত্রে এখানে ভিজিট করলে আপনি এগুলো কীভাবে তৈরি করে এবং তৈরি করার জন্য কি ধরনের হার্ডওয়্যার ইউজ করা হয়, কি প্রক্রিয়াতে তৈরি করতে হয়, বিস্তারিত এবং পূর্ণাঙ্গ একটা ধারণা পাবেন বলে আশা করছি। সো ভিউয়ার্স, এ ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে আজকের এই ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। আজকে আমরা মূলত ভিডিওটি করলাম মূলত উডটেক সলিউশন। এটা হচ্ছে মূলত কেরানীগঞ্জে তাদের আসলে বিগেস্ট একটা ডিসপ্লে সেন্টার আছে। এটার অ্যাড্রেসটা একটু বলে দিন আমাদেরকে ভাই, অ্যাড্রেসটা।
এইটা আপনার মদিনা নগর কোনাখোলা, Okay. আপনার মোহাম্মদপুর হয়ে কিংবা বাবাবাজার ব্রিজ পার হয়ে আসতে পারবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের ম্যাপের অ্যাড্রেস, আমাদের কন্ট্যাক্ট নাম্বার, উইচেট নাম্বার জি, সব কিছু দেওয়া থাকবে। আর যাদের আসলে ফার্নিচার তৈরি করার জন্য মেশিন দরকার, অবশ্যই কিন্তু ভাইদের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করবেন। এছাড়া আসলে মেশিন কিনলে তো হবে না, মেশিন কেনার জন্য কিন্তু দক্ষতা দরকার, মেশিনগুলো আসলে প্রপারলি কিন্তু চালানো শেখা দরকার। আর ভাইরা কিন্তু এখান থেকে মূলত মেশিনগুলোর কীভাবে ইউজ করতে হবে প্রপারলি কিন্তু ট্রেনিংও দিচ্ছে। তো যাই হোক, যদি আসলে কারো যে কোনো প্রকার আসলে সিএনসি রাউটার মেশিন বলেন অথবা এসটিএমআই মেশিনগুলো বলেন অথবা WPF এর নিজস্ব মেশিন বলেন, আপনারা কিন্তু সব রকম মেশিন পেয়ে যাচ্ছেন। বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।